চলে আসলাম আর একটি ব্লগে। আর আরও একটি গিফট চলে এসছে। কি এটা? এটা নরম মতো কি যেন মনে হচ্ছে এই ফোমটা। ওয়াও, এটা কি? আমি তো বলি যে এটার মধ্যে কি বালিশ নাকি, এটা একটা ফোম মতো। এটার মধ্যে এটা কি আবার? ওয়াও, ও মাই গড, সারপ্রাইজড হয়ে গেলাম। আমি তো ভাবতেছি এটা ফোম কেন, এটা উপর প্যাকের উপর থেকে দেখি নরম নরম লাগে। ওয়াও, দারুণ তো। কি ফোন বলা যাবে না। থ্যাংক ইউ, আমার ভিডিওর জন্য অনেক দরকার ছিল, কারণ আমার ফোন দুইটাই বিজি থাকে অনেক। ভিডিওর জন্য দরকার ছিল। থ্যাংক ইউ সো মাচ। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।